A S Mojumder CHIROPRACTIC আপনার পরিচয় দেন ওইখানে ইমাম হোসেন বাসা জাউতলা বাসা। উনি গত 3 দিন আগে সম্ভবত ওনার কোমরে একটা ডিস্ক L4-5-S1 ডিস্কে যা স্লিপ হয়ে নার্ভে চাপ দিছে। 3 দিন পরে 3 দিনের মধ্যে আপনার কিরকম কষ্ট পাইছেন? ভালো ব্যথা পাইছেন বলতে কি কষ্টটা কি অসুবিধা হতে পারে? অনেক ব্যথা পাইছে কি এখন মোটামুটি। ব্যথা পাওয়ার পরে আপনি এই যে উনি 3 দিন হয়েছে ওনার সমস্যা, 3 দিনের মধ্যে উনি দ্বিতীয় দিন পার করে তৃতীয় দিনই এখানে চলে আসছে। আসার পরে আজকে আমরা প্রথম ওনাকে ট্রিটমেন্ট দিই, প্রথম সেশন অ্যাডজাস্টমেন্ট করি, করার পরে কি করছি আমরা ওনাকে দৌড়াইতে দিছি, উঠবস করতে দিছি জি। তো এতে এখন যে ব্যথাটা কতদূর আছে? না, ব্যথা কমে গেছে, ব্যথা নাই। কোনো ট্যাবলেট দেওয়ার আগে ব্যথা কমাইছি, তারপরে একটা সাপোর্ট দিতে দিচ্ছি, এই তো। জি জি। আচ্ছা, অপরদিকে ওনারা বন্ধু মানুষ দুজনেই নিয়ে আসছে। উনি ওনার শ্বশুর সহ ওনার অনেক রোগী আমার এখানে উনি নিয়ে আসে। ওনার কেন নিয়ে আসে এটা আমি জানি না, আশা করি হয়তো বেনিফিট পাই যেন নিয়ে আসে। আলহামদুলিল্লাহ, আমি যতগুলো পেশেন্ট আনছি আপনার কাছে সবাই সুস্থ হয়েছে। আচ্ছা, এরকম আমরা চাই আমাদের যে যারা ডিস্ক প্রলেপস হয়, যারা মানে অন্যভাবে ইনজেকশন দিয়ে ডিস্কটাকে শক্ত না করে ফেলে আপনি বা ব্যথার ওষুধ বেশি না খেয়ে আমাদের কাছে আসলে আমরা খুব দ্রুত আপনাকে সুবিধা দিতে পারি। তো এই সুবিধা দেওয়া এটা আপনারও লাভ অর্থনৈতিকভাবে এবং শারীরিকভাবে কষ্ট থেকে আপনি বেঁচে গেলেন নাকি? আজকে এই যে আসার পরে যে আপনার ব্যথাটা এখন নাই, খুশি আপনি? জি খুশি। আচ্ছা, খোদা হাফেজ।